হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমরা আজকে ওয়াশিং মেশিন রিপেয়ারিং করতে এসে গেছি। সব ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। একটা যে এখান থেকে যে সিস্টেমটা ছিল ফিতেটা প্লাস্টিকের, এটা কিন্তু ভেঙে গেছে, সেই জন্য মেশিনটা একদম চলছে না। আমরা আজ রিপেয়ারিং করব। এই দেখুন আমাদের রিপেয়ারিংটা 80% হয়ে গেছে। মেশিনটা দেখুন ঘুরছে, ডান দিক আর বাঁ দিক ঘুরছে। ঠিক আছে, কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। গুগলে গিয়ে appliancesTechnology.com লিখলে আমাদের ওয়েবসাইট পাবেন, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই হোক, এই দেখুন যেই জিনিসটা ভেঙে গেছিলো ওই জিনিসটা আমরা কি সুন্দরভাবে মেরামত করে দিয়েছি। তার জন্য এখন মেশিনটা একদম সুন্দর ওকে হয়ে গেছে। এই দেখুন আমরা কি সুন্দর রেডি করে দিয়েছি মেশিনটা, দেখতে পাচ্ছেন ডান দিক বাঁ দিক ঘুরছে। তো বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন আমরা রিপেয়ারিং করে থাকি। 10 বছর 15 বছর যতই দিন হয়ে যাক না কেন,